সবাইকে অভিনন্দন আমার চ্যানেলে। আপনারা বিগত দিনে আমার সাথে ছিলেন এবং সবাই আমাকে বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন। আমি আসলে উৎসাহবোধ ফিল করে ভিডিও বানানোর জন্য আগ্রহ পাচ্ছি। তো যাই হোক, আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। অলরেডি আমরা কয়েকটা সিরিজ করেছি, এটা যারা না দেখেছেন পিছনের ভিডিওগুলো দেখে আসবেন। আর বিষয় হচ্ছে, আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমি আসলে অনেকবারই ফেস করেছি, যে গাড়ি যা রাস্তায় হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। আপনি একটা জায়গায় রওনা করলেন, গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, মানে কী করণীয়। আসলে দেখুন, গাড়িটা বন্ধ হয় দুইটা কারণে। এক হচ্ছে কারেন্টের কোনো প্রবলেম হচ্ছে, অথবা তেল বা গ্যাস পাচ্ছে না। ওকে, তো এই দুটো ছাড়া গাড়িতে মানে স্টার্ট না নেওয়ার কোনো সুযোগই নেই। এই দুটো অবশ্যই, এই দুটো যে কোনো একটা কারণে গাড়িটা আপনার স্টার্ট হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনার প্রবলেমটা কোথায় হয়েছে। সেটা বুঝতে হলে আপনাকে গাড়ির বনারটা খুলতে হবে। কারণ বনারটা খুলে আপনি দুইটা জায়গায় চেক করবেন। সেটা হচ্ছে এই যে একটা প্লাগ রেঞ্জ দেখতে পাচ্ছেন, আমি প্লাগ রেঞ্জ দ্বারা খুলছি। এই প্লাগ রেঞ্জটা আপনার কাছে থাকা জরুরি, যদি থাকে ভালো, এবং আমার মনে হয় রাখাই উচিত। আপনি নিজে একটা সংগ্রহ করে নেবেন। এটা দ্বারা খুবই সিম্পলি এখানে এটা খোলা যায়। তো এই জিনিসটা আপনি যখন খুলবেন, তখন আপনি দেখতে পাবেন যে প্লাগগুলো কালো হয়ে গিয়েছে কিনা। কালো হয়ে গেলে আপনি পরিষ্কার করে দিবেন। আর এক সেট প্লাগ সবসময় গাড়িতে থাকা খুবই বেটার। তো আপনি এটা দিয়ে এভাবে উঠাবেন প্লাগটা, এই যে এটা, হ্যাঁ, যে কোনো একটা ঢুকিয়ে উঠাবেন। উঠানোর পরে আপনি দেখবেন যে প্লাগটা কি, স্ট্যাটাসটা কি। আর গ্যাসে চলে সাধারণত এই প্লাগের প্রবলেমটা কম হয়, কিন্তু তেলে চললেই এই প্রবলেমটা হতে পারে। যারা হঠাৎ করে তেলে চালান বা হঠাৎ করে দূরে গেছেন তেলে চালাচ্ছেন, তাদের জন্য প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি তেলে কালো হয়ে গেলে সেটাকে পরিষ্কার করে দিলেন। ওকে, এছাড়া কারেন্ট পাচ্ছে কিনা সেটা বোঝার জন্য, যেটা আমি এই যে যেটা দ্বারা উঠাচ্ছি, এটা জাস্ট বাইরের কোনো অংশে বডির সাথে জাস্ট দূরে থেকে রেখে কাউকে সেলফ মারতে বললে দেখবেন যে স্পার্ক করছে। অবশ্যই হাতটা দূরে রাখবেন, এভাবে উপর থেকে ধরবেন। হ্যাঁ, এই যে দেখুন আমার এই প্লাগটি কালো হয়ে গেছে, তার মানে এটা আমার তেলে চলার কারণে প্রবলেমটা হয়েছে। হ্যাঁ, ওকে। তো আমি যদি এখন জাস্ট এটা পরিষ্কার করে দিয়ে দিই, আমার গাড়ি কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এই হচ্ছে একটা মেইন ফ্যাক্ট। সেকেন্ড স্টেপ হচ্ছে যে আপনার গাড়িতে তেল বা গ্যাস পাচ্ছে কিনা। গ্যাসের মিটার তো আপনি দেখতেই পাচ্ছেন যে গ্যাস আছে কিনা। এবং তেলের বিষয়টা আপনি হয়তো বুঝতে, মিটার আছে কিন্তু তেল ইঞ্জিনে যাচ্ছে কিনা সেটা বোঝার জন্য আরেকটা উপায় আছে। সেই উপায়টা হচ্ছে যে আপনার কাছে অবশ্যই টুলসগুলো রাখা উচিত। আমি এই কারণে বলতেছি যে টুকটাক এই বিষয়গুলো আপনি যখন নিজে বুঝবেন বা পারবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই নিজে ট্রাই করার জন্য এই বিষয়গুলো লাগবে। হ্যাঁ, তো সব গাড়ি ইঞ্জিনই যেহেতু একই, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউটরটা, এটা হচ্ছে একটা মেইন মানে মেইন ফ্যাক্ট। এবং এই ডিস্ট্রিবিউটরটা হচ্ছে গাড়িতে মূলত কারেন্টগুলো সার্ভ করে আপনার প্লাগে। এবং এই যে জায়গাটা দেখছেন, এখানে হচ্ছে তেলটা এখান থেকে আসতেছে। এই যে নাটটা আছে এখানে, আপনার কাছে রেঞ্জ থাকলে আপনি এটা জাস্ট একটু লুজ দিলেই দেখবেন যে এখান থেকে ফোর্স তেল বের হচ্ছে। তার মানে আপনার গাড়িতে তেলের প্রবলেম নেই। ওকে, তো কারেন্টের বিষয়টা আমরা দেখলাম, তেলটাও আমরা বুঝলাম। এছাড়া আরেকটা অপশন হচ্ছে আপনার কারেন্টের জন্য, যে এখানে কিছু ফিউজ আছে এই জায়গাটাতে থাকে। এই যে এই সবুজ একটা কালার থাকে, এবং অন্য কালারও থাকতে পারে, জাস্ট এরকমই থাকবে। এগুলো কেটে যে গিয়েছে কিনা। হ্যাঁ, এগুলোর মধ্যে দেখবেন জাস্ট ভিতরটা এখানে উপর থেকে তাকালেই দেখা যাবে, অথবা খুলে আপনি দেখতে পারেন। তো আপনি খুলে দেখবেন, যদি গিয়ে থাকে তো অবশ্যই এক্সট্রা কিছু থাকলে আপনি লাগিয়ে দেবেন। এরপর আপনার দ্বারা যদি এটা এইগুলোতে না হয়, তাহলে আপনার আসলে কিছু কারণে তখন আপনাকে মিস্ত্রি সার্চ করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমরা কি শিখলাম? দুটো অপশনই শিখলাম, যে গাড়ি আসলে কী কারণে। এই দুই মেকাররা কিন্তু এই বিষয়গুলোই দেখবে, কারেন্ট, তেল, গ্যাস। এছাড়া যদি কোনো প্রবলেম হয়ে থাকে টেকনিক্যাল, সেটা বড় কোনো প্রবলেম হয়েছে ইঞ্জিনের ভিতরগত, তো সেটাকেও তো আসলে ওরকম হওয়ারও কথা না। হঠাৎ করেই যদি ইঞ্জিন সিজ না হয়, তাহলে কিন্তু ওরকম মানে স্টার্ট হবে না একদমই, তেমনটা কিন্তু হওয়ার কথা না। তো এই হচ্ছে বিষয়। তো আশা করছি আপনাদের জন্য বিষয়টি কাজে লাগবে। এবং অবশ্যই আগেও বলেছি, আমরা ডিফারেন্ট, সবার থেকে আলাদা। আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতাগুলো বিগত দিনে যা আমরা দেখেছি, আমরা অনেক অভিজ্ঞ এই বিষয়টাতে, আমরা আপনাদের সাথে পর্যায়ক্রমিক বিষয়গুলো শেয়ার করব। আমাদেরকে আছে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে ফোন করবেন বা আমাকে কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে বলার জন্য। আর ভিডিও কেমন হচ্ছে জানি না, আমরা উই আর জাস্ট ট্রাইং মাই বেস্ট। হোপফুলি স্টে উইথ আস। থ্যাংক ইউ ভেরি মাচ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।